আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা এই ধরনের প্লাস্টিক বটল ইউজ করে একটা অ্যামেজিং হোম ডেকোর বানাবে। সেটার জন্য অবভিয়াসলি আমি এখানে নিচ্ছি একটা প্লাস্টিক বটল। আমি শীতকালে একটা ওয়েডিং অ্যাটেন্ড করেছিলাম আর খাবারের সময় এই বটলটা ওখান থেকে পাই। এটা শুনে তোমরা বুঝতেই পারছো এই ডিআইওয়াইটা বানানোর ব্যাপারে আমি কবে থেকে ভেবে রেখেছি। সবার আগে বটলটা কেটে ফেলতে হবে, যার জন্য গার্ডেনিং কাটার নিয়েছি। এটাতে খুব সহজে কেটে যায়, তোমরা সিজারও ব্যবহার করতে পারো। বটলটা তো কেটে ফেলেছি, এবারে ভেতরে কিছু একটা ভরতে হবে, যার জন্য সুপার ক্লে আর হোমমেড ক্লে দুটোই নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম পুরো বটলটাই ক্লে ভরে দেবো, কিন্তু পরে মনে হলো এটা করলে অনেকটাই ক্লে ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো কিছু নিউজ পেপার ভালোভাবে মুড়ে নিয়ে নিচে ফিল করে দিচ্ছি। এটার ওপর গ্লু লাগিয়ে হোমমেড ক্লের একটা লেয়ার ফিল করছি। তার উপরে ভাবলাম একটু ঘাসের লুক দেবো, তাই গ্রিন সুপার ক্লেটা দিয়ে ওপরে ফিল করে দিয়েছি। করার সময় ভালোভাবে আঙুল দিয়ে স্মুথ করে নিও। প্লাস্টিক বটলটা দেখা গেলে ক্ষতি নেই, একটু পরেই ওটা কভার করে দেবো। তার জন্য একটা ডাল নিয়ে ছোট ছোট পিসেসে কেটে সেটা বটলটাই লাগিয়ে নিচ্ছি। এটা করার সময় খেয়াল করে করো যাতে বটলটা আর না দেখা যায়। বেসটা কমপ্লিট। এটাতে একটা ছোট্ট গাছের ডাল ভরে দিচ্ছি। ডালটা দেখতে ঠিক কঙ্কালের মতো লাগছে, যেন মনে হচ্ছে অনেকদিন কিছু খাইনি, তাই এটাতে ফুল আর পাতা লাগাতেই হবে। যার জন্য হোমমেড ক্লেতে পিঙ্ক কালার মিক্স করে ক্লেটা রোল করে কেটে ফেলে এটার থেকে ছোট ছোট বল বানিয়ে সেখান থেকে 5টা বল নিয়ে একটা ছোট্ট ফুল তৈরি করছি। আর মাঝে একটা হলুদ বল লাগালাম। পাতা বানানোর প্রসেসটা মোটামুটি সেম। রোল করে কেটে নিয়ে আঙুল দিয়ে চ্যাপটা করে পাতার শেপ দেবো। এবারে একটা টুল দিয়ে কয়েকটা দাগ টানছি, যেমনটা অরিজিনাল পাতায় হয়। পরের স্টেপটা করার জন্য অনেকটাই ধৈর্যের দরকার, আর আমার মধ্যে ধৈর্য সত্যিই কম। যাই হোক, ডালটায় গ্লু লাগিয়ে ফুলগুলো এক এক করে ধৈর্য ধরে লাগিয়ে ফেলেছি। আর এতক্ষণ কেটেই ফেলেছি যখন, তখন আরো একটু কেটে পাতাগুলো লাগিয়ে ফেললাম। এদিক ওদিক ঘুরিয়ে ঘাড়িয়ে লাগাতে হবে, মোট কথা জায়গা ফাঁকা রাখা চলবে না। ব্যাস, এটার সাথে সাথে আমাদের চেরি ব্লসম ট্রি রেডি। এবারে তোমরা বানাও আর বাড়িতে সাজাও, আর কমেন্টে জানাও 10-এর মধ্যে এটাকে কত নাম্বার দেবে। আজকের জন্য এইটুকু, চলো বাই।